কবি রফিকুল ইসলাম সাবলের বিদায় সিরিজের তৃতীয় কবিতা বিদায় ৩। আলোটা নিভিয়ে দিলে কেন? এই অন্ধকার যেন শুধু ঘরের নয়, ভেতরটাও ডুবে যাচ্ছে এক গভীর অচেনা গহ্বরে। মনটা পালাতে চায়, যেন খাঁচাবন্দি পাখি হঠাৎ খুঁজে পেয়েছে আকাশের গন্ধ। আলো জ্বালাও, অন্তত চোখ দুটো বিশ্বাস করতে শিখুক এখনো সব শেষ হয়ে যায়নি। শ্বাসগুলো এত ভারী কখনো লাগেনি। প্রতিটি নিঃশ্বাস যেন পাহাড় ঠেলে এগোয়, আর আত্মা সে যেন সীসার তৈরি। তোমার স্পর্শ না পেলে বসতেও পারে না, দাঁড়াতেও পারে না। ওষুধটা দাও, কিছুটা আগুন টেনে নিই বুকের ভেতর। হয়তো একটু আলো ফিরবে রক্তে। মনে হলো যমদূত এসে হৃদয়ের দরজায় কড়া নেড়ে আবার ফিরে গেল। আমি একটু বসি তোমার মুখোমুখি। এই মুখটাই তো ছিল আমার পৃথিবীর মানচিত্র, যেখানে হারালেও পথ খুঁজে পেতাম। শোনো, বাবু নাক ডাকছে, ওদের ঘুম ভাঙিও না। ঘুম তো একমাত্র শান্তির নদী, যেখানে ডুবে গেলে কোনো দুঃখ তাড়া করে না। তোমার চোখে জল কেন? এই তো আমি আছি, অন্তত এই মুহূর্তে। অনেক দিন হলো তোমার কোলে মাথা রাখা হয়নি। জীবন আমাদের মাঝখানে এক অনন্ত মরুভূমি বিছিয়ে দিয়েছিল। শ্রম, ক্লান্তি আর দূরত্বের বালুচরে হারিয়ে গিয়েছিলাম আমরা। আজ খুব ইচ্ছে করছে একটু আশ্রয় নিই, মাথাটা রাখি তোমার কোলে, যেন শিশুকালের মতো নিশ্চিন্ত হয়ে যায়। শোনো, আজ দেহটা তোমার কোলে রেখে আমি ধীরে ধীরে পা বাড়াবো অন্য প্রান্তে, যেখানে সময় থেমে থাকে আর স্মৃতিরা জেগে থাকে নক্ষত্র হয়ে। যদি আবার দেখা হয় কোনো অচেনা জন্মে, তুমি আমার কোলে মাথা রেখো। এই অসমাপ্ত আদরটা যেন পূর্ণতা পায়। বুকটা ভারী হয়ে আসছে, যেন সমুদ্র ঢুকে পড়েছে ভিতরে। আত্মা ছটফট করছে, পালাতে চায় দেহের এই ক্ষয়িষ্ণু খাঁচা ভেঙে। শ্বাসগুলো এলোমেলো হয়ে যাচ্ছে, ছন্দ হারানো কোনো ভাঙা কবিতার মতো।
তোমার ঠোঁটের পাশে যে জন্ম জরুল আজ আর স্পষ্ট দেখি না মন আমি। ভালোবেসে তুমি আমাকে যে নামে ডাকতে, সেই নামটা ভুলে যাচ্ছি। যেন কুয়াশায় ঢাকা পড়ে গেছে স্মৃতির পথ। সেই নামটা রেখো বাবুর আরেকটি নামে, যেন ভালোবাসা বেঁচে থাকে রক্তের ভেতর। হয়তো আর জাগবো না, কাউকে জাগিও না। এই বিদায় হোক নীরব, শুধু তুমি জেগে থেকো, কারণ তুমি পারবে এই ভার বহন করতে। আমার বিশ্বাসটুকু তোমার হাতে রেখে যাচ্ছি। শেষবার তোমার আদরের আলতো স্পর্শে আমি নিজেকে সমর্পণ করলাম। দেহটা তোমার কাছে রইল, আর আমি ধীরে ধীরে মিলিয়ে গেলাম এক অনন্ত নীরবতার দিকে, যেখানে বিদায়ও এক ধরনের শান্তি, যেখানে বিদায়ও এক ধরনের শান্তি।